তুলির টানের চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালে একটা ব্রেকফাস্ট বানাবো, তো তার জন্য আমি ধনেপাতা তুলছি। তো এই দেখো, বাগানে বেশ কিছুটা ধনেপাতা আছে, ধনেপাতা গাছ আছে, তো সেখান থেকেই আমি ধনেপাতা নিচ্ছি। অল্প কয়েকটা লাগবে, তো ওই জন্য আর কি কয়েকটা তুলে নিচ্ছি। তো আজকে আমি ওটস ধোসা বানাবো। তো ওটসটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি 2 চামচ মতো, মানে 2 টেবিল স্পুন আমি ওটস দিয়েছি, আর 1 টেবিল স্পুন আমি চালের গুঁড়ো দিয়েছি। তোমরা চাইলে হাফ টেবিল স্পুন সুজিও অ্যাড করতে পারো, আর পরিমাণ মতো নুন দিয়েছি। টক দই অ্যাড করতে পারো, তো আমার কাছে এখন টক দই নেই, ওই জন্য দিতে পারলাম না। তো যাই হোক, এটাকে ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করব, এবং এটা হবে একটু পাতলা টাইপের, এটা খুব গাঢ় হবে না। তোমরা চাইলে অন্যান্য ভেজিটেবলসও অ্যাড করতে পারো, আবার তোমরা যদি চাও কোনো ভেজিটেবলস অ্যাড না করেও এটা বানাতে পারো। তো যাই হোক, আমি এটাকে ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এর ভিতরে সামান্য একটু বাটার আমি ব্রাশ করে দিয়েছিলাম। দিয়ে এরপরে আমি এর মধ্যে ব্যাটারটা একটু ঢেলে দিলাম, দিয়ে ফ্রাই প্যানটা এভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, তাহলে সব জায়গায় ছড়িয়ে যাবে। এই দেখো, এরকম টাইপের পাতলা টাইপের হবে এটা, মানে খুব মোটা হবে না। ধোসা তো জানো যে একটু পাতলাই হয়, তো আমি একটু বাটার এর মধ্যে আর কি দিয়ে দিলাম। এই দেখো, একটা সাইড হয়ে গেছে। এই দেখো, ক্রাঞ্চি ব্যাপারটা এসছে, তোমরা বুঝতেই পারছো, একটু সময় লাগে। লো ফ্লেমে এটাকে বানাতে হবে, আর যখন প্রথমে ব্যাটারটা দিতে হবে ফ্রাই প্যানে, তখন ফ্লেমটা মিডিয়াম থেকে হাই রেখে দিতে হবে, তবে গিয়ে এটা খুব ভালো হয়। এই দেখো, এটা হয়ে গেছে। তো আমি এটা আর মানে এর ভিতরে লঙ্কা দিয়েছি, তো যার জন্য আমি আর অন্য কিছু দিয়ে খাবো না। তোমরা চাইলে এটা কোনো আচার দিয়েও খেতে পারো, তো আমি এমনিই খেয়ে নেব। তো আমার ব্রেকফাস্ট এটাই আজকে। আর বিহানের এই যে আঙুরের জুস বের করে রেখেছি, বিহানের ব্রেকফাস্ট হয়ে গেছে। আর ওখানে আছে নলেন গুড়ের রসগোল্লা। ব্রেকফাস্ট তো হয়ে গেল। তারপরে দেখো, প্রতিদিন এখানে কুমড়োর ফুল ফোটে, আর আমি যে কদিন এসছি, মা প্রতিদিন আমাকে কুমড়ো ফুলের বড়া, 2-1টা করে আর কি যা হয় তো মা করে দেয়। তো মা আবার ফুল তুলতে চলে এসছে, কুমড়ো ফুল। তো আর কি এই যে কুমড়ো ফুল তুলছে। কুমড়ো ফুলের বড়া আমার খুব পছন্দ, আমার বা দাদার, তো ওই জন্য আর কি কুমড়ো ফুল মা তুলছে। প্রতিদিন যে কটা ফুল হবে মা আর কি বড়া বানিয়ে দেয়। আর এই দেখো, এদিকে হচ্ছে কাতলা মাছ, আর ওই যে তেলাপিয়া মাছ একটা, মানে পাশের বাড়ি থেকে মাছ কেনা হয়েছে। তো আর কি আমরা মাছ কিনেই খাই, গ্রামে বাড়ি হলেও কি আমাদের কিন্তু কোনো পুকুর নেই আর কি, আমরা মাছ কিনেই খাই। তো পাশের বাড়ি থেকে দেখো জ্যান্ত কাতলা, আর ওই যে তেলাপিয়া মাছ, ওইটা হচ্ছে কেনা হয়েছে। আর এখানে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে খাম আলু বলা হয়, বা বড় আলু, আমি নামটা জানি না, মানে খাম আলুই বলে। তো এটা দিয়ে হবে কাতলা মাছের ঝোল। এই আলুটা আমার অত পছন্দ না। আর হচ্ছে দাদা আর বাবা খাবে মাটন, আর আমি তো মাটন খাই না, তো আমি মাছ খাবো। আর এখানে দেখো, বিট ডিম দিয়ে ভাজা করছে, এটা হচ্ছে আমার মায়ের নিজস্ব রেসিপি আর কি। আমার মা বিট ডিম দিয়ে ভাজা করে, তো বিট খুব ভালো, হেলদি, এটা সবাই খাবে আর কি। যাই হোক, আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। মা ওই খাম আলু বা বড় আলু, এটাকে মা রান্না করছে। এখানে বাবা দেখো খাসির মাংস আর কি এখানে একটু পরিষ্কার করছে, পরিষ্কার করে রেডি করে দিচ্ছে। আর খাসির মাংস মাও খায় না, আমিও খাই না। এই দেখো, এদিকে বিহানের আর কি লাঞ্চ হয়ে গেছে, সেই টাইমে ভিডিও। তো বিহানের লাঞ্চ করার পর আর কি ভিডিওটা আমি করেছিলাম। ও আর কি একা একা খেলছে, আর এই যে রকির কাছে যাতে না যেতে পারে, তো গেটটা দিয়ে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি রকির সাথে বেশি একটা ভাব হয়নি, আর রকির কাছে যেতেও দিই না, ওই জন্য আর কি রকির কাছে ও যেতে চায়, কিন্তু আমরা যেতে দিই না। তো এদিকে দেখো, আমাদের লাঞ্চ রেডি করে বসে গেছি। এখানে আছে কুমড়ো ফুলের বড়া, মাছের ওই যে ঝোল, ওই আলুটা দিয়ে মাছ ভাজা, আর এই যে বিট ডিম ভাজা। তো এই হচ্ছে আমাদের মেনু। দুপুরে খাওয়ার পর
আমি এটাকে রেডি করে রেখেছিলাম যে চিকেন তন্দুরি বানাবো আজকে। তো ওই জন্য চিকেন তন্দুরির কোনো প্ল্যান ছিল না, থাকলে এই চিকেনগুলোকে একটু বড় টুকরো করা যেত। তো ছোট পিস আছে, তাতে কি হয়েছে, মানে খেতে তো একই হবে। তো যাই হোক, আমি এটাকে একটু নুন দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো আর লেবুর রস দিয়ে জাস্ট 5 মিনিটের জন্য মাখিয়ে রাখবো। আর এদিকে দেখো একটা মশলা আমি তৈরি করব। তার জন্য দেখো এখানে পরিমাণ আমি টক দই নিয়েছি, এখানে টক দইটা একটু বেশিই লাগবে। তার মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, হলুদ গুঁড়ো আর হচ্ছে একটু জিরে ধনের গুঁড়ো দিয়েছি, আর গরম মশলার গুঁড়ো অ্যাড করেছি, আর এখানে আছে রসুন আদা পেস্ট। তো এইগুলোকে আমি খুব ভালো করে মিক্সড করে নেব। তো আমার কাছে রেড চিলি মানে কাশ্মীরি রেড চিলি পাউডার ছিল না বা ফুড কালার ছিল না, তো কোনোটাই আমি দিতে পারিনি। ওই জন্য কালারটা আমার ভালো আসবে না, কিন্তু টেস্ট মনে হয় একই হবে। তো যাই হোক, এটাকে আমি ভালো করে মিক্সড করে মাখিয়ে নেব। নিয়ে এটাকে আমি 3 থেকে 4 ঘন্টার জন্য এটাকে আমি ম্যারিনেট করে রাখবো। তোমরা চাইলে, তোমাদের কাছে যদি এত টাইম না থাকে, তোমরা ম্যারিনেট করে মানে সঙ্গে সঙ্গেই বানিয়ে নিতে পারো। তো চিকেন তন্দুরি বানাবো, এবারে চেষ্টা করবো এবারে কী করা যায়, কারণ সব কিছু তো নেই আমার কাছে, তো যা আছে তাই দিয়েই বানাবো। এটা বসিয়ে দিলাম প্যানটা। এই যে দেখো ম্যারিনেট করা চিকেনটা বের করে নিলাম, ছিঁড়ে ছিল এতক্ষণ। একটু মানে রান্না করে নেব, সেটা আমি বলছি। এর মধ্যে একটু সামান্য গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে হবে। এর মধ্যে গোলমরিচের গুঁড়ো অ্যাড করা হয়নি, তো আমি একটু অ্যাড করে দিলাম, দিয়ে এর সাথে একটু মেখে নেব। দেখো কড়াইতে মানে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে হবে। লো ফ্লেমে এটাকে মানে মিডিয়াম ফ্লেমে এটাকে একটু রান্না করতে হবে 10 মিনিট মতো, কারণ লো ফ্লেমে করলে এর থেকে জল বেরিয়ে আসবে। ওই জন্য এটা মিডিয়াম ফ্লেমেই রান্না করতে হবে। আর একটু উল্টে পাল্টে দিতে হবে, দিয়ে দুটো সাইড ভালো করে একটু রান্না করে নিতে হবে। এই দেখো আমি সব উল্টে পাল্টে দিচ্ছি মোটামুটি, আর মিডিয়াম ফ্লেমেই এটা করছি, লো ফ্লেম হলে বেশি জল বেরোবে। এরকম পজিশানে আমি এই যে কাঠকয়লা দেখতে পাচ্ছ, কয়লা একটু পুড়িয়ে নিচ্ছি, নিয়ে এর ভিতরে একটা আমি ছোট্ট পাত্র বসিয়ে দেব। একটা ফয়েল পেপার হলে খুব ভালো হয়, বা ছোট্ট একটা বাটি হলেও খুব ভালো হয়। তো এখানে আমি বসিয়ে দেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বন্ধ করে দেব, দিয়ে এটাকে আমি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। স্মোকি যে ফ্লেভারটা আসবে, তো তার জন্য আর কি এই কাঠকয়লাটা দেওয়া। এটাকে 5 মিনিট রাখতে হবে, 5 মিনিট আমি ওয়েট করব। তারপর এটাতে পোড়াবো আমি। এটাতে ভালো হয় না, তবু আমার কাছে এই ছাড়া আর কিছু নেই। এটাতেই বড় পিস হলে এটাতে পোড়াতে কোনো সমস্যা হতো না, কিন্তু যেহেতু ছোট পিস, তো এটাতে খুবই সমস্যা হবে। তবু এই সমস্যার মধ্যে দিয়েও আমি এটাকে পোড়াবো, আমি এটা ইউজ করবো। আমার কাছে এই ছাড়া আর কিছু নেই। দেখো এই যে এবার এটাকে আমি পোড়াবো। মাংসটা একটু পুড়িয়ে নিতে হবে। তো তার জন্য এই দেখো আমি এই যে রুটি ভাজা হয়, তো এই দেখতে পাচ্ছ এই যে রুটি সেঁকা হয়, তো এর মধ্যে করেই আমি এর উপরে একটা রিং দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ এই রিংটা দিয়ে আমি এটাকে 2 মিনিট মতো একটু পুড়িয়ে নেব। দুটো সাইডই পোড়াতে হবে। তো রিংয়ে আমি কিন্তু
একটু তেল আর কি ব্রাশ করে নিয়েছি, তোমাদেরকে আর অতটা ডিটেলসে আর দেখালাম না। এটা দিয়েছি, না হলে কিন্তু চিকেনটা রিংয়ের গায়ে লেগে যেতে পারে। আর একটু মিডিয়াম ফ্লেমে রেখে একটু 2 মিনিট মতো পুড়িয়ে নিতে হবে। বেশি পোড়ালে কি গায়ের মশলাটা পুড়ে যেতে পারে। আমাদেরকে দেখিয়ে দিলাম, এরম টাইপের দেখতে হবে। স্মোকি যে ফ্লেভারটা সেটাও এসছে এবং চিকেনটা খুব সফট হয়েছে, শুধু কালারটা সেরকম আসেনি, কারণ আমি কোনো কালার ইউজ করিনি আর রেড চিলি মানে কাশ্মীরি মির্চ পাউডারও ইউজ করিনি, যার জন্য সেই কালারটা আসেনি। কিন্তু টেস্ট একই আছে, টেস্ট খুব ভালো হয়েছে। তোমরা ভেবে ট্রাই করতে পারো, এটা কিন্তু সত্যিই ভীষণ ভালো হয়েছে খেতে। তন্দুরি খেতে খেতেই আমরা আড্ডা দিতে আর কি চলে এসেছি। তো আমি ঘরেই ছিলাম এতক্ষণ, তো বাইরে বসে গেলাম। আর ভাই এসছে, আমরা সবাই মিলেই আর কি খাচ্ছি। আর বিহান তো দুষ্টুমি করেই চলেছে, আর টিভিও দেখছি একটু। অনেক দিন টিভি দেখা হয় না, তো আজ ভাবলাম একটু টিভি দেখতে বসি। তো টিভিও চলছে আর বিহানের সাথে একটু খেলা করছি, মা আবার একটু চা করছে আর আমরা এটা খাচ্ছি। তো একটু আড্ডা দেওয়া হচ্ছে আর কি। তো যাই হোক, আজকে তো তোমাদের সাথে আমি কথাই বলতে পারিনি। নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের সাথে গল্প করব। তো এই দুটো ছোট্ট রেসিপি শেয়ার করলাম। পর ভাইকে দেখলো, যেন ভাইয়ের কাছে একদমই যেতে চাইছে না, বিস্কিট দিতে যাচ্ছে কিন্তু তাও আবার ফিরে চলে আসছে, এই করছে আর কি। তো যাই হোক বন্ধুরা, আমরা চায়ের আড্ডা দিচ্ছি, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো। তোমরা চাইলে ভিডিওটাকে শেয়ার করতে পারো। আর বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে পরের ভিডিওর নোটিফিকেশানটা সবার প্রথমে তোমরা পেয়ে যাও। তো তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তো চলো, সবাই খুব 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 ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।